হ্যালো ফ্রেন্ডস, আমি শর্মিষ্ঠা। তোমরা দেখছো শর্মিষ্ঠা লাইফস্টাইল চ্যানেল। বলতে গিয়েও আটকে যাচ্ছে কথা। তো যাই হোক, তোমরা দেখছো শর্মিষ্ঠা লাইফস্টাইল চ্যানেল। তো আমি ভিডিও বানাচ্ছি যেটা, সেটা একটু অন্যরকম ভিডিও। একটু নার্ভাসে আছি, আমি জানি না কতটা কি করতে পারবো। আজকের ভিডিও কি তোমরা কি কেউ বলতে পারবে? না, এত কিছু না বলে আমি একদম সরাসরি বলে দিচ্ছি। সবাই যেটা করছে আমার বেশ মনে হলো করার দরকার। সেই চ্যালেঞ্জ ভিডিও, স্নিজিং ভিডিও, মানে হ্যাচ্ছা হ্যাচ্ছা ভিডিও, সেটা যখন সবাই করছে তো আমি ভেবেছিলাম করব না, কিন্তু আমার দু একটা রিকোয়েস্ট চলে এসছে স্নিজিং ভিডিও করার জন্য। তো আমি ভাবলাম যে সবাই যখন করছে আমিও একটু করি, কেমন লাগে দেখি। তো এই ড্রেসটা দেখছো, এটা তো তোমাদের দেখিয়েছিলাম, এটা আমার নিজের হাতে বানানো। অনেকেই জানে যারা আগের ভিডিও দেখেছো। এই ড্রেসটাই পরলাম স্নিজিং ভিডিও হিসাবে। আর স্নিজিং ভিডিও যখন আমি করব, প্রথম ভিডিও যেটা শুরু করছে সেটা স্নিজিং ভিডিও, সেটা হলো ইয়ারবাডস দিয়ে। এবার আপনার একটা কথা বলুন, যখন আমরা ছোট ছিলাম তখন তো স্কুলে গিয়ে, তারপরে বিভিন্ন জায়গায়, তখন তো খুব হ্যাচ্চো হ্যাচ্চো এটা ওটা দিয়ে করতাম। তখন কি আমাদের এইরকম ইয়ারবাডস ছিল? ছিল তো না। তাহলে আজ কেন আমি ইয়ারবাডস দিয়ে করব? নর্মালি ইয়ারবাডস দিয়েই সবাই শুরু করেছে। ইয়ারবাডস তো এই তো হালে কালে শুরু হয়েছে ইয়ারবাডস ইউজ করা। প্রথম যখন স্কুল লাইফে স্যার ক্লাস করাচ্ছে আর পেছন থেকে নাকে কাগজ রোল করে ঢুকিয়ে হ্যাচ্চা করছিলাম, আমি করেছি। আমাদের স্কুলে সবাই এরকম বেশ বদমাইশি করতো, আমরা করেছি। তো সেই টাইমে কি ইয়ারবাডস ছিল যে স্কুলে নিয়ে যেতাম? তা তো নিয়ে যেতাম না। তাহলে আমি চিরাচরিত যেটা আগে করে এসেছি ওটাই করবো মজা করার জন্য, এই যে। কিন্তু আমি খুব ভয় পেতাম, আমি এটা কাগজ নিয়ে নিচ্ছি। ও আচ্ছা, আবার কেউ ভাববেন না যে এর বোধহয় ইয়ারবাডস নেই ওর জন্য ওরকম করছে, এটাও আছে। কিন্তু আমি ইয়ারবাডসটা ইউজ করছি না আমাদের চিরাচরিতে। যে আগে তো করতাম স্কুলের খাতা ছিঁড়ে, এখন এটাকে আমি এরকম রোল করে নিচ্ছি। এটাকে এরকম করে রোল করে নিচ্ছি, যেটা আমি স্কুলে করতাম সেটাই আমি দেখাবো। কিন্তু আমি সত্যি ভয় পেতাম, আমার বন্ধুরা তো করতো, খুব করতো। সেটা করতে আমার বহুত ভয় লাগতো, কি হবে কি হবে। তবে আমার গুরুজি আছে, গুরুজি তো এইটাতে খুব এক্সপার্ট। তো আমার গুরুজি চলে এসছে, গুরুজিকে আমি বলছি একটুখানি আমাকে হেল্প করে দিতে কিভাবে করতে হবে, কারণ আমি ভয় পাই। তো গুরুজিকে ডাকছি, গুরুজি একটুখানি স্নিজিং ভিডিওটা করে দিয়ে যান। গুরুজি শুনতে পাচ্ছেন? একটু চলে আসুন, ওয়েট করছি। দাঁড়ান, টাকা আবার ডেকে আনতে হবে। এই যে আমার গুরুজি চলে এসছে। তো আমি তো প্লেন কাগজ দিয়ে করবো বাবা, কিন্তু উনি স্পেশাল মানুষ, স্পেশাল জিনিস দিয়ে করতে ভালোবাসেন, তাই ওনাকে এটা দিলাম। আর গুরুজি দেখান আপনি কিরকম ভাবে করেন, একটু দেখান। হ্যাঁ গুরুজি বলুন, আপনি কি ছোটবেলায় এরকম করতেন? করতাম, আসছি। উনি বলছে আমি বার্ডস দিয়ে করব না, অন্য কিছু দিয়ে করব। তিনি কিছু একটা আনতে গেছেন, আপনারা সঙ্গে থাকুন। তো দেখতে থাকুন আমার গুরুজি কি করে। গুরুজি আবার কি একটা এনেছে কাটি মতো, দেখুন কি করতে চলেছে। এইবার দেখুন, গুরুজি শুরু করে দিয়েছে, কিন্তু আমি খুব ভয়ে আছি। গুরুজি কিন্তু ট্রাই করেই যাচ্ছে। ট্রাই করছে, ট্রাই চলছে। হয়েছে, বাস্ট হয়েছে। এই গুরুজি শিখিয়ে দিয়েছে, আবার গুরুজি করছে।
ওরে বাবা, হলো। এই, দেখেছেন আপনারা গুরুজি করেছে? গুরুজি আপনার বক্তব্য কিছু আছে? আপনি বসে একটু বলে যান। না, নাকে কাটি দিয়ে হাজলে এনার্জি আছে। গুরুজি কি বলেছে শুনেছেন? এইবার আমার পালা। নাকে কাটতে আসলে এনার্জি আসে। আমি করছি, আমি কাগজ দিয়ে, আমি একে ছোটবেলায় যেরকম করতাম, কিন্তু আমি খুব ভয় পেতাম, সবাই করতো স্কুলে, আমি করতে চাইতাম না। এবার আমার পালা, আমি কি করব? বন্ধুগণ, যদি আমার কিছু হয়ে যায় তাহলে আপনারা শোক পালন করবেন। এই হাঁচিতে হাঁচিতে কিছু যদি হইয়া যায়, জানি না আমি কতদূর পারবো। এই যে শুরু করে নিয়েছি, স্কুলের খাতা দিয়ে আগে যেরকম ভাবে করতাম। 1 2 3 স্টার্ট। জয় মা শিবুদা, দেখো করছি আমি। ওরে বাবারে, ভয় করছে কিন্তু আমার, সিরিয়াসলি আমার এইসব খুব ভয় লাগে। ওরে মা, এই তো কিছুই হচ্ছে না। গুরুজি হচ্ছে না। হয়েছে, হয়েছে, একবার হয়েছে। আহ মাগো, আর একটা। হুম হুম, করতেই হবে। ও মাগো, বন্ধুগণ আমার হাল দেখো, নাকে কথা হয়ে গেছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে। আমার হয়ে গেছে। টাটা, বাই, আবার দেখা হবে। এই যে আমি নাক মুছছি, নাক দিয়ে যেসব জিনিসগুলো বেরোচ্ছে সেগুলো তো দেখবেন না, স্নিজিং ভিডিও করো। এটার সাথে সাথে ওটা, ওগুলো তো দেখা উচিত। কারোরটা কি দেখতে চেয়েছেন স্নিজিং ভিডিও কি কি বেরোচ্ছে একটু দেখি? কথা না বাড়িয়ে কাজে চলে যায়। হরি হে দীনবন্ধু। কেমন লাগছে? ও মা গো, বন্ধুগণ আপনারা বলুন কেমন লাগছে? আমি এখন মজা পেয়ে গেছি, তো করতেই থাকবো। হরি হে দীনবন্ধু। হাঁচিতে হাঁচিতে প্রাণ চলিয়া যায়।